সংঘর্ষে মৃত্যু তৃণমূল নেতার। জমির দখল নিয়ে ধাপার মাঠপুকুর এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিনের। বুধবার সকালে তা নিয়ে ফের গন্ডগোলের সূত্রপাত। সকাল 10:15 মাঠপুকুর এলাকায় নিজের সঙ্গীদের নিয়ে এসে পৌঁছন 58 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শম্ভুনাথ কাউ। তার সঙ্গে বচসা বাঁধে স্থানীয় তৃণমূল নেতা অধীর মাইতির। বচসা থেকে শুরু হয় মারামারি। হকি স্টিক, লাঠিসোঁটা নিয়ে দুতরফে চলে তুমুল মারধর। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন অধীর বাবু। হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়। ঘটনায় আহত আরও 10 জন। সকাল 11টা শম্ভুনাথ কাউয়ের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় মানুষজন। পুলিশের নিষ্ক্রিয়তারও অভিযোগ ওঠে। পুলিশের সামনেই অধীর মাইতিকে মারধর করা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন হয় পুলিশ, এলাকায় নামে র্যাব। দুপুর 1টা এলাকায় আসেন মেয়র শোভন চট্টোপাধ্যায়। তাঁকে ঘিরে চলে বিক্ষোভ। কলকাতা পৌরসভার এটা জায়গাও নয়, এখানে কলকাতা পৌরসভার সঙ্গে কোনো সংযোগ নেই। কিন্তু এলাকায় যে অভিযোগ পাচ্ছি যে স্থানীয় কাউন্সিলর হিসেবে শম্ভুনাথ কাউ হয়তো কলকাতা পৌরসভার লোক হিসেবে কাউকে নিয়ে আসতে পারবার কথা বলছে বা ডিটেলস বলছে। এখানে কলকাতা কর্পোরেশন থেকে আমরা কাউকে অর্ডারও দিইনি যে এই জায়গা জমি এনক্রোচমেন্ট করে কোনো কাউকে রিহ্যাবিলিটেশন করার বিষয়। দুপুর 1:30 এরপর ঘটনাস্থলে আসেন দমকল মন্ত্রী জাভেদ খান। স্থানীয় পার্টি অফিসেও যান তিনি। তাঁকে ঘিরেও শুরু হয় বিক্ষোভ। আইনের উদ্যোগে কেউ নেই, জাভেদ খানও নেই, স্বর্ণকমল নেই, আর কেউ নেই। শম্ভু কাউ হোক কেউ হোক, পুলিশের রিপোর্ট, তদন্ত রিপোর্ট আসতে গেলে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সরকারের একটা মানবিক দিক আছে। আমরা সবসময় বলেছি যে আইন হাতে তুলবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে এবং ব্যবস্থা নেওয়া হবে। বিকেল 4:30 প্রগতি ময়দান থানায় স্থানীয় কাউন্সিলর শম্ভুনাথ কাউ সহ 9 জনের নামে এফআইআর দায়ের করল মৃতের পরিবার। এরা হলেন শম্ভুনাথ কাউ, বাচ্চা তারক, গব্বর, নিকু, জ্যোতি রায়, কানা বিকাশ, শ্যামল মুখোপাধ্যায়, অজয় দলুই ও পেটকাটা বাবলু। অভিযুক্তদের বিরুদ্ধে 302, 307 সহ একাধিক ধারায় মামলা করা হয়েছে। ইতিমধ্যে পেটকাটা বাবলু নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চলছে। সঞ্জয় মিত্র, অরিত্রিক ভট্টাচার্য, প্রকাশ সিংহ, পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।